আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এখানে আমি দই বীজ করতে দিলাম। দই বীজ করার জন্য আমি উষ্ণ গরম দুধ নিয়েছিলাম, সাথে 3টা কাঁচামরিচ বোটা সহ। 2 থেকে আড়াই ঘন্টার ভিতরে দই বীজটা রেডি হয়ে যাবে। দই বীজটা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। এর আগেও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, শুকনা মরিচ বোটা সহ, তারপরে তেঁতুল দিয়ে। দই দিয়েই তো দই পাতা যায়। যদি ঘরে দই না থাকে তখন কিন্তু দই বীজটা দিয়েই দই পাতি। কাঁচামরিচের এই দই বীজটা দিয়ে দই পাতলে দই থিকনেসটা অনেক ভালো হয় আর খুব দ্রুত দই জমে। দই বীজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এটা দিয়ে আমি এখন দই পাতবো। দুধটা যদি ঠিকঠাক মতো গরম থাকে তাহলে দইটা কিন্তু অনেক সুন্দর হয়। দুধটা গরম করার পরে আঙুলটা যদি 10 সেকেন্ড চুবিয়ে রাখা যায়, সেই দুধ দিয়ে দই পাতলে দই অনেক ভালো হয়। অনেকেই প্রশ্ন করেন যে যখন আমি দইটা ওভেনে রাখি তখন ওভেনটা চালাই কিনা। ওভেনটা তো চালায় না, ওভেনে অনেক সময় খাবার গরম করা হয়, তো ওভেনটা তো এমনিতেই গরম থাকে, এই কারণেই ওখানে রেখে দিই যেন গরমে দইটা ভালো বসে। বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কিন্তু বেশ আগেই করা, আমি এডিট করার সময় পাচ্ছিলাম না। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের একটা সবজি ভাজি তৈরি করে দেখিয়েছিলাম, যেটা দিয়ে আমি অনেকগুলো রেসিপিও শেয়ার করেছিলাম। সেই ভাজিটা দিয়েই আমি কিন্তু এই কাবাবগুলা তৈরি করেছি। এর ভিতরে জাস্ট একটু আলু দিয়েছি আর একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়েছি। গত ভিডিওতে অনেক বন্ধুরাই জানতে চেয়েছিলেন যে আমার এই রুটি মেকারের ব্র্যান্ড এবং দামটা কত। ব্র্যান্ড তো মিয়াকো, দেখতেই পাচ্ছেন। আমার এটা 8 বছর চলছে, সামনে জানুয়ারিতে 9 বছরে পড়বে। তখন এইটা আমি কিনেছিলাম 2300 টাকা দিয়ে। আমার এই রুটি মেকারটা নিয়ে আমার কোনো প্রকার কোনো শিকায়ত নাই। রুটি মেকারে আমি অনেক অনেক রেসিপি তৈরি করি, আমার অনেক কাজে লাগে। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমি দেখাবো আপনাদেরকে কিভাবে পারফেক্ট রুটি তৈরি করা যায়, আরো কি কি করা যায়, সব রেসিপিগুলো আমি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি অনেক উপকারে আসবে। তো বাবুর টিফিন তৈরি হয়ে গেল খুব সহজে, ঝঞ্ঝাট ঝামেলা ছাড়াই। আর এটা খেতেও খুব ভালো হয়, কম তেলে রান্না হয়। এটাকে টিকিয়াও বলতে পারেন, কাবাবও বলতে পারেন, কাটলেটও বলতে পারেন, চপও বলতে পারেন। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। ওই যে ভাজিটা ছিল সেই ভাজিটা দিয়ে আমি আর একটা রেসিপি করব। এর ভিতরেও আমি দিয়েছি একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু কারি পাতা দিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিলাম আমি চালের গুঁড়া, একটা ডিম আর পানি দিয়ে যেভাবে চাপড়া তৈরি করে ঠিক ওইভাবে একটি গুলা তৈরি করে চাপড়ি তৈরি করে নিব। এখানে আমি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি, তাই আমি কিছুক্ষণ রেস্ট হতে দিলাম। এই চাপড়িটা আমরা একটু ক্রিস্পি খাই, তো আমি কিছুক্ষণ রেখে ক্রিস্পি করে নিব। খুবই মজার হয় খেতে।
আমি যে দইটা বসিয়েছিলাম সেই দইটা এখন আপনাদের একটু দেখিয়ে দিই। দইটা অনেক সুন্দর বসেছে। আমি যখন দই পাতি, দই যখন বসে যায়, বসার পরে আমি একটু ফ্রিজে রেখে দিই। তাহলে দইয়ের থিকনেসটা অনেক ভালো হয়। তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিব। এখানে আমি পানির সাথে একটু ভিনেগার দিয়ে দিলাম। এগুলা হচ্ছে মুরগির কলিজা, আর মুরগির কলিজাটা পরিষ্কার করার জন্য আমি কিছুক্ষণ ভিনেগারের পানিতে ভিজিয়ে রেখে দিব। এখানে কিছু আলু নিয়েছি, আর আলুগুলা আমি হালকা সিদ্ধ করে নিব। তো আলুগুলা আমি এখন ওভেনে দিয়ে দিব। আমি এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি। ময়দার সাথে একটু কালো জিরে আর লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি। 2.5 কাপ ময়দার জন্য আমি এখানে 5 চামচ তেল দিব। ময়দাটা দেখতে অনেকটা ব্রেড ক্রামসের মতো হয়েছে, আর মুঠো করলে মুঠিয়ে যাচ্ছে, তার মানে ডোটা পারফেক্ট হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। আমি তৈরি করব কলিজার সিঙ্গারা। সিঙ্গারা যখন তৈরি করতে হয় তখন যে আটার ডোটা তৈরি করতে হয়, এটা একটু শক্ত করতে হয়, তাহলে সিঙ্গারাগুলোর শেপ সুন্দর আসে। ডোটা সেট হওয়ার জন্য আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দিব। কলিজা থেকে ময়লা এবং রক্ত পানি যা আছে বের হয়ে গিয়েছে, এটা এখন আমি ভালো করে ধুয়ে নিব। এখানে আমি একটু পানি গরম বসিয়েছি। এই পানির ভিতরে এখন দিয়ে দিব তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, ছোট এলাচ, লবণ আর হলুদ। কলিজা থেকে এক ধরনের গন্ধ বের হয়, তাই আমি এই মশলা গরম পানিতে কলিজা একটু সিদ্ধ করে নিব, যেন গন্ধটা আর না থাকে। খুব বেশি সিদ্ধ করব না, খুব বেশি সিদ্ধ করলে কলিজা শক্ত হয়ে যায়, তাই আমি হালকা একটু সিদ্ধ করে এটা নামিয়ে নিব। তো আমি এখানে আলু আর কলিজার টুকরা করে কেটে নিয়েছি। আলুটা হালকা সিদ্ধ করেছিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়ন থেকে একটু গন্ধ বের হয়েছে, এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণ দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো। আলু মশলা ভালো করে মিশে গিয়েছে, এর ভিতরে এখন দিয়ে দিব আমি কলিজা। আলু কলিজা মশলার সাথে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে এসেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া। কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলাটা আমি অফ করে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম ভাজা আর ধনেপাতা। সবশেষে পেঁয়াজটা দিলে যখন সিঙ্গারা খাওয়া হয় তখন মুখে পড়লে খুব ভালো লাগে। দোকানের সিঙ্গারাগুলাতে কিন্তু এইভাবেই পুরটা তৈরি করে পেঁয়াজটা সবার শেষে দেয়, এজন্য এত ভালো লাগে। তো আমি সিঙ্গারাগুলা বানিয়ে নিব। আমি এখানে সব সিঙ্গারাগুলা বানিয়ে নিয়েছি। এই সিঙ্গারাগুলো আমি ফ্রোজেন করব। আর একটু পুর বেঁচে আছে, সেই পুরটা দিয়ে আমি একটু পিঠার মতো করে তৈরি করব।
আমি এইগুলা বানানোর পরে একটা বড় প্লেটে ফ্রিজে রেখেছিলাম ডিপে। এটা বরফ জমে গিয়েছে, এখন এটা বক্সে ভরে রেখে দিব। বাড়ি থেকে ছোট ভাইটা এসেছিল আর ছোট ভাইয়ের কাছে মা কিছু জিনিস দিয়েছিল, সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। মায়ের হাতের পিঠা খেয়ে শীতটা শুরু করলাম। এবারের পিঠাগুলা পলিথিনে করে দিয়েছিল, যার কারণে পিঠাগুলা চাপে সব ভেঙে গিয়েছে। নারিকেলের পিঠা আর তিলের পিঠাগুলা ভেঙে গিয়েছে। নারিকেল দিয়ে হাঁসের মাংস আর খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি অনেক বেশি দিয়েছিল। যেদিন আমার ভাইটা বাড়ি থেকে আসছিল ওই দিন অনেক ঝামেলা ছিল, তো অনেক কিছু আপনাদের সাথে ওই দিন শেয়ার করা হয়েছিল না। আর এই কলাগুলা নিয়ে আসছিল, এই কলাগুলা ছিল কাঁচা, আপনাদের দেখাতে দেখাতে পেকে গিয়েছে, আসলে একদিনেই পাকছিল, বস্তায় করে রেখে দিয়েছিলাম। আর আমরা অনেকগুলা খেয়েও ফেলেছি। আর কলাগুলা এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল কি বলবো আপনাদের। বাড়ি থেকে মা নারিকেল দিয়েছিল, আর নারিকেলের যে পরিমাণ দাম, তো আমি নারিকেলগুলো আমার ছোট ভাই দিয়ে উঠিয়ে নিয়েছি। তো এগুলা এখন আমি খোসা ছাড়িয়ে, যে কালো খোসাটা সেটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে বক্স করে ডিপে রেখে দিব। ড্রাই ফ্রুটস মিক্স তৈরি করব, তার জন্য আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস, কিছু সিডস নিয়েছি। আর এখানে কি কি নিয়েছি যখন আমি রোস্ট করব তখন বলে বলে দিব। এখানে নিয়েছি আমি খাবার লবণ, তো এই খাবার লবণটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এটা একটু গরম করে নিব, আঁচটা একেবারেই লোতে আছে, লোতে রেখে আমি লবণটা গরম করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ফ্লাক্স সিডস, তিসি, সূর্যমুখী ফুলের বীজ, সূর্যমুখী ফুলের বীজটা পিল করা আছে, কুমড়া বীজ, কাজু বাদাম, কাঠ বাদাম, সাদা তিল,
আর দিয়েছি চীনাবাদাম। এগুলো এখন এভাবে নাড়তে থাকবো। যখন এটা হয়ে আসবে, যে তিল তিসি দিয়েছি আমি, ওগুলা ফুটতে শুরু করবে আর বাদামের কালারগুলাও চেঞ্জ হয়ে আসবে, তখন মনে করতে হবে হয়ে গিয়েছে। তো দেখেন এগুলা কিন্তু ফুটতে শুরু করেছে, তার মানে এটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলা একটু সেঁকে নিব, যেন লবণটা আলাদা হয়ে যায়। যে লবণটা বের হলো, এই লবণটা আমি রেখে দিব পরবর্তী কাজে লাগানোর জন্য। এখানে আমি নিয়েছি খোরমা খেজুর, কালো কিশমিশ আর নরমাল কিশমিশ। এইগুলা আমি এখন এই রোস্টেড মিক্সডের সাথে মিশিয়ে দিব। নিজেদের পছন্দ অনুযায়ী এর ভিতরে আরো অনেক কিছুই মেশানো যায়, আরো অনেক নাটস, অনেক সিডস, আর এটা খুবই হেলদি। তো এটা এখন আমি ঠান্ডা হতে দিব। আবহাওয়া চেঞ্জ হচ্ছে, কখনো গরম কখনো শীত, যার কারণে কিন্তু এখন ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর, গলার ভিতরে খুসখুস করা, অনেক কিছুরই সমস্যা হচ্ছে। তো আমি তার জন্য একটা ক্যান্ডি তৈরি করব। তো এখানে আমি আদা আর তুলসী পাতা নিয়েছি। আদার পরিমাণ বেশি, তুলসী পাতা কম। আদার আর তুলসী পাতার একটা মিহি পেস্ট বানিয়ে নিব। একদম মিহি পেস্ট বানাতে হবে। ম্যাক্রিমের এই ব্লেন্ডার ডাস্ট কাভারটা আপনাদের ভাইয়া তৈরি করেছে। আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিন্তু কোনো প্রকার কোনো কিছু দেয়নি। তার ভিতরে আমি যে তুলসী আর আদা পেস্ট করেছি সেইটা দিয়ে দিচ্ছি। এটা এখন একটু নাড়তে থাকবো। আদা তুলসীর যে একটা রস আছে, রসটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা আমি নাড়তে থাকবো। আদার রসটা শুকিয়ে এসেছে, আর এই পুরো প্রসেসটা কিন্তু লো আঁচে করতে হবে। এর ভিতরে আমি এখন দিয়ে দিব খেজুরের গুড়। আমি যতটুকু আদা নিয়েছি তার 3 ভাগ গুড় নিয়েছি। যদি জিনিসটাকে 4 ভাগ করি তাহলে 1 ভাগ আদা আর 3 ভাগ গুড়। আর এটা কিন্তু পাটালি ছিল, ওইটা আমি গ্রেট করে নিয়েছি। আমাদের অঞ্চলে তো পাটালি বলে, জানি না অন্য কোথায় কি বলে। খেজুর গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনি এবং আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে খেজুর গুড় দিলেই ভালো। তো এটা হয়ে এসেছে, আর হয়ে এসেছে কিনা এটা চেক করার জন্য আমি একটু পানি নিয়েছি। এই পানির ভিতরে 1 ড্রপ দিয়ে দিব। যদি এটা বল হয়ে যায় তার মানে এটা হয়ে গিয়েছে, আর যদি এটা বল না হয় তার মানে এটা হয়নি। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে দিব। বিট লবণ নিয়েছি, এখানে নিয়েছি আমচুর পাউডার, গোলমরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এখানে আছে জিরা, লং আর জ্যৈষ্ঠ মধুর ডাল। এই 3টা আমি একটু শুকনা খোলায় টেলে নিয়েছিলাম, তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে ব্যবহৃত প্রতিটা মশলাই সর্দি কাশির জন্য উপকারী, এটা আলাদা করে বলার কিছু নাই। আপনারা যদি বানাতে চান আর এর ভিতরে যদি কোনো একটা উপকরণ আপনাদের কাছে না থাকে, কোনো সমস্যা নাই, যেটা আছে সেটা দিয়েই বানাবেন। চুলাটা বন্ধ করে আমি একটু মধু দিয়ে দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি। এই ধরনের রেসিপিগুলা করতে গেলে ভিডিও করা খুব টাফ হয়ে যায়, তারপরেও একা একা আমি এখানে বাবুর খাতা থেকে পেজ নিয়েছি, পেজে আমি ঘি মাখিয়ে নিয়েছি, এর উপরে আমি কফ ড্রপগুলা দিয়ে দিচ্ছি। এইভাবে ক্যান্ডি আকারেও করতে পারেন, আর যদি লাড্ডু আকারে করতে চান তাহলে আরেকটু নাড়তে হবে। আরেকটু নাড়লে এটা যখন একটু শুকিয়ে আসবে তখন আপনারা নাড়ুর মতো করে করতে পারবেন। তো আমি এখানে 2 ধরনেরই বানিয়েছি সেম জিনিসটা দিয়ে। এর আগেও আমি আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম, সেটা ললিপপের মতো করেছিলাম টুথপিক দিয়ে। তো ওই রেসিপিটাও আপনারা দেখে নিতে পারেন, ওটা খুব সহজে করেছিলাম। যেহেতু এটা গুড় দিয়ে বানিয়েছি তাই একটু চিপচিপা ভাব হতে পারে, সেই কারণে আমি এখানে চিনি গুঁড়া দিয়ে দিলাম। চিনি গুঁড়া একটু মিশিয়ে রাখলে এটা একটু ঝরঝরা থাকবে। এইগুলা যদি চিনি দিয়ে করা হতো তাহলে কিন্তু এরকম চিপচিপা ভাব হতো না। তো এগুলাও আমি চিনি গুঁড়ার ভিতরে দিয়ে দিচ্ছি। আমি নর্মাল চিনিটা ব্লেন্ডার জারে গুঁড়ো করে আইসিং সুগার করে রাখি। চিনি গুঁড়ার সাথে কিন্তু এটা ভালোভাবে কোটিং করতে হবে, আর অবশ্যই জিনিসটা চামচ দিয়ে করতে হবে। এগুলো আমি সায়ানের জন্য রেডি করছি। সায়ানের অলরেডি টুকটুক করে কাশি শুরু হয়ে গিয়েছে,
আর এটা গলার ভিতরে যদি চুলকায় একটা করে খেলে তারপরে গলা চুলকানি বন্ধ হয়ে যায়। এই শীতে অবশ্যই এগুলা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন। আর এই যে আখরোটটা, এটা আমি কুচি করে বাদামের ভিতরে দিয়ে দিয়েছি, এটা আপনাদেরকে দেখাইনি, জাস্ট এই জন্য এখন মুখে বলে দিলাম। তো এটা আমি সায়ানের জন্য রেডি করছি, ওর পড়ার টেবিলেই রেখে দিব। এই যে বাদামটা প্রতিদিন সকালবেলা যদি 2 চামচ মধুর সাথে খাই, অনেক অনেক উপকার। শীতকালে প্রচুর পরিমাণে মাথায় খুশকি হয়। এখানে যে তিসিটা আছে, এই তিসিটা কিন্তু খুশকির জন্য খুবই উপকার। তো অবশ্যই এগুলা তৈরি করবেন, তৈরি করে নিজেরাও খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। একবার যাদের ঠান্ডার সমস্যা হয়েছে বা শ্বাসকষ্ট, অ্যাজমা যাদের আছে, এই রোগগুলা কিন্তু খুব সহজে ভালো হয় না। শুধুমাত্র আল্লাহর অশেষ রহমতে আর নিজেদের চেষ্টায় ভালো থাকতে হয়। এখন থেকে প্রতিটা ভিডিওতেই কোনো না কোনো হোম রেমেডি আপনারা পাবেন ঠান্ডা থেকে ভালো থাকার জন্য, যেটা করে আমি ভালো থাকি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।